আর মহাদেব জয় হিন্দ। তো তোমরা সবাই জানো যে এসএসসি জিডির মেরিট লিস্ট বেরিয়ে গেছে। তো যাদের হয়নি 1-2 নম্বরের জন্য তারা অনেক কষ্ট করছো, অনেক কষ্ট করে ইয়ারে তোমরা এসছো, মেরিট লিস্টে নাম বাদ হয়ে গেলো 1-2 নম্বরের জন্য হয়নি, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা আবার খাটো, তোমরা ভেঙে পড়ে যেও না 1-2 নম্বরের জন্য, তোমরা আবার খাটো, তোমাদের আবার হবে। আর যাদের হয়ে গেছে এসএসসি জিডির সিআইএসএ বিএসএ অন্যান্য হয়ে গেছে, তারা বাড়ির বাইরে বেরিয়েও না, কারণ আপদ বিপদ বলে আসে না। তা বাড়িতেই থাকো, যতদিন না জয়েনিং লেটার আসে তোমার ততদিন তোমার বাড়িতেই থাকো, বাড়ি বাইরে যেও না। দেখতেই পাচ্ছ এখন ইউটিউবে ফেসবুকে দেখতেই পাচ্ছ, রিসেন্ট একটা ছেলে মারা গেল, সে অগ্নিবীরটা খেলে জয়েনিং করতো আর্মির, তো ওই ছেলেটা মারা গেল, 25 তারিখ ছিল জয়েনিং ছিল ডিসেম্বরে, ততদিন আগে মারা গেল অ্যাক্সিডেন্টে ডোর থেকে। ওইখানে তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা কেউ বাড়ি বাইরে যেও না যতদিন না জয়েনিং লেটার আসে। আর যাতে হয়নি ভাই তোমরা আবার খাটো, হেরে যেও না, তোমরা খাটো 2-1 নম্বরের জন্য ভেঙে পড়ো না। আবার জিডি সামনে এক্সাম আছে, যারা ফর্ম ফিল আপ করছে তাদের আবার নতুন করে তৈরি হও এই 1 মাসের ভিতরে। চলো, আর আমাদের জয় হিন্দ।